আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলেকট্রিক্যাল টেকনোলজির পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। সো দর্শক, ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করি। আজকে আমরা আলোচনা করব একটি কলস বোর্ডে এলইডি লাইট নষ্ট হয়ে গেলে কিভাবে রিপেয়ার করবেন। সো বন্ধুরা, আমাদের এই লাইটটি নষ্ট হয়ে গেছে। এরকম লাইট ঘন ঘন নষ্ট হয় আমাদের সচরাচর বাসা বাড়িতে ব্যবহারের ক্ষেত্রে। এই লাইটগুলো বেশিরভাগ নষ্ট হয়ে থাকে। সো বন্ধুরা, এই লাইটের মধ্যে দেখেন যেটা পিসিবি আছে, এই পিসিবির মধ্যে যেগুলো এলইডি আছে, এই এলইডি গুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। সব এলইডির মাঝখানে কালো হয়ে গেছে, এজন্য এই এলইডিটা অকেজো হয়ে গেছে। এবং আজকে আমরা ভিতরের ড্রাইভার ভালো আছে কিনা সেটা দেখব। যদি ড্রাইভার ভালো থাকে তাহলে আমরা আরেকটি ড্রাইভার চেঞ্জ করে আরেকটি পিসিবি দিয়ে এই লাইটটি রিপেয়ার করে ফেলবো। সো বন্ধুরা, প্রথমে আমি পিনগুলো তুলে নিচ্ছি। পিনগুলো তুলে নিয়ে বডি থেকে পিসিবিটা আলাদা করে ফেলবো। বডি থেকে পিসিবিটা আলাদা করে নিয়ে ফেলবো একটি টেস্টারের সাহায্যে। দেখেন দর্শক, আমি মোটামুটি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা খোলার চেষ্টা করবেন। সো বন্ধুরা, দেখেন এখানে যেটা ড্রাইভার আছে এই ড্রাইভারটাও নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, পুড়ে গেছে। এটা আপনারা খুব ভালোভাবে দেখছেন। এবং আমরা আজকে ড্রাইভার পরিবর্তন করব আর একটি 9 ওয়াটের একটি ডিওবি লাগিয়ে দিব। এখানে আমরা 9 ওয়াটের একটি ডিওবি লাগিয়ে দিয়ে বাতিটা আমরা পুনরায় ব্যবহারযোগ্য করে ফেলবো। সো বন্ধুরা, এখানে কতগুলো লক দিচ্ছে, এই লকগুলো মাঝখানে প্রসারিত করে আমরা যেটা ড্রাইভার আছে এই ড্রাইভার কি করে ফেলছি, বের করে ফেলছি। এরপর আমি একটি অ্যাডভান্সড ড্রাইভার নিব। এটা হচ্ছে পুরাতন ড্রাইভার আর এটা হচ্ছে অ্যাডভান্সড ড্রাইভার। এটা হচ্ছে আমরা 6 মান্থ ওয়ারেন্টি বাল্বের মধ্যে ইউজ করি। এইরকম একটি অ্যাডভান্সের ড্রাইভার এখানে লাগিয়ে দিব। সো বন্ধুরা, এটা হচ্ছে একটি নষ্ট, আরেকটা হচ্ছে 9 ওয়াটের ডিওবি। এখানে ডিওবি লাগানোর কারণ হচ্ছে এখানে আমাদের চার কোণা যেগুলো পিসিবি আছে, অর্থাৎ 20 ওয়াটের যেগুলো পিসিবি আছে, এগুলো কলস বোর্ডের মধ্যে লাগাতে সমস্যা হয়। মানে চার কোণার মধ্যে চারটা কি থাকে, অপশন থাকে, এগুলো লম্বা হয়ে থাকে, এজন্য চার কোণা বিশিষ্ট পিসিবি গুলো এখানে লাগাতে কষ্ট হয়। দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার কোণা বিশিষ্ট যেগুলো পিসিবি আছে এগুলো গোল পিসিবি থেকে বড়, এজন্য এটা লাগানো যাবে না। আমরা 9 ওয়াটের একটি গোল পিসিবি এখানে লাগিয়ে দিব। এখানে 9 ওয়াটের একটি পিসিবি লাগিয়ে দিলে খুব সুন্দর এবং ভালোভাবে চলবে। আরেকটি কথা হচ্ছে 9 ওয়াটের পিসিবি লাগানোর কারণে অনেকটা বিদ্যুৎ সাশ্রয় হবে। সো বন্ধুরা, এখানে কতগুলো লম্বা কানেক্টর দেখা যাচ্ছে, এগুলো কেটে ফেলতেছি যাতে ওই ক্যাফের বোর্ডের মধ্যে না লাগে। আমি কাটিং প্লাসের সাহায্যে এগুলো কেটে নিচ্ছি। আপনারাও অতিরিক্ত যদি সার্কিটের মধ্যে অতিরিক্ত কানেক্টর থাকে এগুলো কেটে ফেলবেন। এরপরে ক্যাফের মধ্যে আমার এই ড্রাইভারটি সংযুক্ত করে উপরে পিনগুলো লাগিয়ে দিব। আপনারা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন, এগুলো হচ্ছে একটি আপনার আনুমানিক ধারণার মধ্যে অনেক কাজ করবে। আরেকটি কথা হচ্ছে, এরকম ইলেকট্রিক ভিডিও, শিক্ষণীয় ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি নিজে নিজে অনেক কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি পিনগুলো লাগিয়ে দিচ্ছি। পিনগুলো লাগিয়ে দিয়ে অতিরিক্ত তার কেটে ফেলবো কাটিং প্লায়ার্সের সাহায্যে। কাটিং প্লায়ার্স দিয়ে অতিরিক্ত তারগুলো কেটে এখানে আমি টেস্টার দিয়ে একটু কি করে দিব, চাপ দিয়ে দিব যাতে লুজ কন্টাক্ট না হয়। লুজ কন্টাক্ট হলে এলইডি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমি লুজ কন্টাক্ট না হওয়ার জন্য কি করে দিচ্ছি, একটি নিয়ন টেস্টারের সাহায্যে চেপে দিয়েছি। এখন এই পুরাতন পিসিবিটা আমরা উল্টো করে এখানে লাগিয়ে ফেলবো। এখানে আমরা পুরাতন পিসিবিটা উল্টো করে লাগিয়ে ফেলবো, এটা হিটসিং এর কাজ করবে। আমি যেহেতু এখানে এরপরে 9 ওয়াটের ডিউবি লাগিয়ে দিব, এজন্য এটা হিটসিং এর কাজ করবে। আমরা এখানে উল্টো করে পিসিবিটা লাগিয়ে ফেলছি। উল্টো করে পিসিবি লাগিয়ে হিটসিং এর মতো করে ফেলার কারণে লাইট অনেক টেকসই হবে। সো বন্ধুরা, এটা হচ্ছে 9 ওয়াটের ডিউবি। এই ডিউবি এখানে লাগিয়ে দিব। এখানে তো স্ক্রু দেওয়ার কোনো সুযোগ নাই, এজন্য আমরা এখানে সিলিকনের আঠা ব্যবহার করব। স্ক্রু দেওয়ার কোনো সিস্টেম নাই, এজন্য আমরা সিলিকনের আঠা ব্যবহার করব।
সিলিকনের আটা দিলে পিসিবি আলাদা হয়ে যাবে না, শক্ত হয়ে হিটসিং এর মধ্যে লাগিয়ে থাকবে। শক্ত হয়ে হিটসিং এর মধ্যে লেগে থাকবে, এজন্য আমরা সিলিকনের আটা ব্যবহার করতেছি। আপনারাও সিলিকনের আটা ব্যবহার করবেন। আমি পিসিবিটা লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা 9 ওয়াটের পিসিবি। এই 9 ওয়াটের পিসিবি গুলো সরাসরি বিদ্যুৎ কানেকশন দিলে চলে, কিন্তু আমি সেটা সরাসরি বিদ্যুৎ কানেকশন না দিয়ে আমি ড্রাইভার সার্কিট থেকে লাইন দিব। হ্যাঁ, এটা হচ্ছে একটি আইসি যেটা সরাসরি বৈদ্যুতিক কানেকশন দিয়ে চলতো, কিন্তু ওই ডিওবিটা আমি বিদ্যুতিক কানেকশন দিব না, সরাসরি আমি ড্রাইভারের কানেকশন দিব, যাতে লাইটটি অনেকদিন টেকসই হয়। আর এখানে নিউট্রাল ফেজ নেগেটিভ আর পজিটিভ চিহ্নিত করতে হবে না, কারণ এটা হচ্ছে একটি ডিওবি সার্কিটের জন্য নিউট্রাল ফেজ কানেকশন কি করতে হবে না, আলাদা করতে হবে না। আপনাদের যেটা যেখানে ইচ্ছে সেটা সেখানে লাগিয়ে দিতে পারবেন। এখানে নেগেটিভ আর পজিটিভ, লাল এবং কালো, সেটা যাচাই করতে হবে না, কারণ এটা ডিওবি সার্কিট। এটা হচ্ছে ডিওবি প্যানেল, এজন্য আপনারা অবশ্য খেয়াল রাখবেন সব সার্কিটে না, শুধু ডিওবি সার্কিটের মধ্যে ড্রাইভারের তারগুলো চিহ্নিত করে লাগাতে হবে না। যেটা যেখানে ইচ্ছা সেখানে লাগিয়ে দিতে পারবেন, কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা, এখানে আমি গোল সার্কিট ইউজ করতে হচ্ছে, গোল ডিওবি ইউজ করতে হচ্ছে, এজন্য আমি 9 ওয়াটের একটি ডিওবি লাগিয়ে দিচ্ছি। আর মোটামুটি 9 ওয়াটের ডিওবি সার্কিট দ্বারা তৈরি করছি। এখন আমি পুরোপুরি পুনরায় ব্যবহারযোগ্য করে ফেলছি। লাইটটি অনেকদিন জ্বালাতে পারবো। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বৈদ্যুতিক কানেকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি আলো কতটুকু হচ্ছে। সেটা আমি আপনাদেরকে বৈদ্যুতিক কানেকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে আলো হচ্ছে। এটা যে 9 ওয়াটের ডিওবি সেটা বোঝা যাচ্ছে না। একটি 20 ওয়াট কলস বোর্ডের মধ্যে আমরা 9 ওয়াটের একটি ডিওবি লাগিয়ে বাল্বটি পুনরায় ব্যবহারযোগ্য করে ফেলছি, যাতে আমরা খুব ভালোভাবে এটা দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারি। এখন আমি কি করে ফেলবো, গ্লাসটা লাগিয়ে দিচ্ছি। গ্লাসটা লাগিয়ে দিয়ে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি বাল্বটি কত সুন্দরভাবে জ্বলতেছে। আপনারা চাইলে একটি 9 ওয়াটের ডিওবি অথবা 12 ওয়াটের ডিওবি এখানে লাগিয়ে বাল্বটি অনেক দিন যাবত জ্বলে এরকম একটি সিস্টেম করতে পারবেন। সো বন্ধুরা, নিয়মিত নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ছোটখাটো ইলেকট্রিক কাজগুলো যদি আপনাদের জানার ইচ্ছা হয়, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনার উপকৃত হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।